কারো নাগরিকত্ব কেড়ে নেবে না, আশ্বাস কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সিএএ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অযথা রাজনীতি না করার আবেদন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। পিএম স্বনিধি প্রকল্প কর্মসূচিতে যোগ প্রধানমন্ত্রীর, দিল্লির 5,000 সহ 1,00,000 পথ বিক্রেতাকে ঋণ দান। নমস্কার, আসছি বিস্তারিত সংবাদে। নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ নিয়ে কারো ভয় পাওয়ার প্রয়োজন নেই বলে জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এক সাক্ষাৎকারে তিনি বলেন, এই আইন কারো নাগরিকত্ব কেড়ে নেবে না। या तो किसी और व्यक्ति को डरने की जरूरत नहीं है, क्योंकि सीएए में किसी की नागरिकता लेने का प्रावधान ही नहीं है। सीएए सिर्फ और सिर्फ तीन देश, अफगानिस्तान, पाकिस्तान और बांग्लादेश से हिंदू, सिख, बौद्ध, क्रिश्चियन और पारसी, जो जैन और पारसी शरणार्थी आए हैं, इनको उनका अधिकार देने का कानून है। সিএএ কখনোই প্রত্যাহার করে নেওয়া হবে না বলে জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সিএএ কা কানুন কভি ওয়াপস নহি জায়েগা অর ভারত কি নাগরিকতা সুনিশ্চিত করনা এ ভারত কা বিষয় হ্যায়, ভারত কি সম্প্রভুতা কা নির্ণয় হ্যায়, ইসকে সাথ হাম কোই কম্প্রোমাইজ নহি কর সকতে। সিএএ নিয়ে সব বিরোধী দল মিথ্যা রাজনীতি করছেন বলে জানিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। सारे विपक्षी दल, ओवैसी हो, राहुल गांधी जी हो या अरविंद केजरीवाल हो या ममता जी हो, ये झूठ की राजनीति कर रहे हैं। इसलिए टाइमिंग का महत्व नहीं है। भारतीय जनता पार्टी ने 2019 में अपने घोषणा पत्र में कहा है कि हम सीएए लेकर आएंगे और पाकिस्तान, अफगानिस्तान और बांग्लादेश के जो शरणार्थी है उनको नागरिकता देंगे। भारतीय जनता पार्टी का एजेंडा बहुत स्पष्ट है और वो एजेंडे के आधार पर हमें बहुमत मिला है। 2019 में ही ये बिल संसद के दोनों सदनों ने पार कर दिया। उसके बाद कोविड के कारण थोड़ा लेट हुआ। अब टाइमिंग का क्या महत्व है? মমতা বন্দ্যোপাধ্যায়কে সিএএ নিয়ে অযথা রাজনীতি না করার আবেদন জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। মমতা জি কো करबद्ध निवेदन आपके इस कार्यक्रम के माध्यम से करना चाहता हूं। पॉलिटिक्स करने के हजारों मंच है। प्लीज बांग्लादेश से आए हुए बंगाली हिंदुओं का हित मत करिए। आप खुद बंगाली हैं। बांग्लादेश से जो बंगाली हिंदू आए हैं, इनको नागरिकता देने के लिए एक कानून है। মমতা জি কো মে খুলি চুনৌতি দেতা হুঁ, ইস কানুন কি ধারা মে সে কিসি কি নাগরিকতা ছিননে কি এক ধারা ও বতা দে সার্বজনিক রূপ সে, ও খোপ পেদা কর রহি হ্যায়, হিন্দু আর মুসলমানো কে বিচ মে বিখবাদ করানা চাহতি হ্যায়, আপনি ভোট ব্যাংক কা কনসোলিডেশন করনা চাহতি হ্যায়। মমতা জি, ইসকো মত রোকিয়ে, করনে জেসা কাম হ্যায় ঘুসপেট রোকিয়ে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, নাগরিকত্ব দেওয়ার অধিকার একমাত্র সংসদের রয়েছে। हमारे संविधान के अनुच्छेद 11 में संसद ने नागरिकता के बारे में कानून बनाने का अधिकार केवल और केवल भारत की संसद को दिया गया है। एक केंद्र का विषय है, केंद्र और राज्यों का साझा विषय नहीं है। तो नागरिकता के बारे में कानून और कानून का इम्प्लीमेंटेशन, वो दोनों हमारे संविधान की 246/1 अनुच्छेद के माध्यम से इसको शेड्यूल 7 में डाला गया है, जो केंद्र की इसकी तमाम शक्तियां केंद्र को दी गई है। সিএএ আইন বিজেপি নিয়ে এসেছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই আইন প্রত্যাহার করা অসম্ভব বলে স্পষ্ট জানিয়েছেন তিনি। ইন্ডিয়া অ্যালায়েন্স সত্তা মে নহি আনা হ্যায়। मैं आज आपके चैनल पर कहना चाहता हूं, सीए के कानून को भारतीय जनता पार्टी की सरकार लाई है, नरेंद्र मोदी सरकार लाई है, इसको रिपील करना असंभव है। हम पूरे देश को जागरूक करेंगे और रिपील करने वालों को
कहीं पर स्थान ही न मिले इसी स्थिति होगी। और जहां तक असंवैधानिक होने का सवाल है, वो आर्टिकल अनुच्छेद 14 का हवाला देते हैं, वो भूल जाते हैं कि अनुच्छेद 14 में दो अपवाद रखे हुए हैं। एक रीजनेबल क्लासिफिकेशन का अपवाद है और दूसरा कानून के उद्देश्यों के साथ लॉजिकल संबंध होना चाहिए। तो वो आर्टिकल 14 का वायोलेशन नहीं करता है। सीएए आदिवासीदेर अधिकार कखनो दुर्बल करबे ना बोले जानिएछेन केंद्रीय स्वराष्ट्र मंत्री। को हम जरा भी डाइल्यूट नहीं कर रहे हैं। हमने एक्ट में ही प्रोविजन कर दिया है कि जहां पर भी इनर लाइन परमिट है और जहां संविधान की छठी सूची में जो क्षेत्र शामिल किए गए हैं, इन पर वहां पर सीएए नहीं लागू होगा और वहां के एड्रेस वाला एप्लीकेशन भी ऐप में अपलोड ही नहीं होता है। सीएए ने लगातार विभ्रांति छड़ानो होच्छे, आसुन जेने नीन सत्य कथा। নাগরিকত্ব সংশোধনী আইন ভ্রম, ভারতীয় মুসলমানদের নাগরিকত্ব ছিনিয়ে নেওয়া হবে। সত্য, নাগরিকত্ব সংশোধনী আইনে কোনো ব্যক্তিরই নাগরিকত্ব চলে যাবে না। এই আইন আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তান থেকে আসা সংখ্যালঘু হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, খ্রিশ্চান এবং পার্সিদের ভারতীয় নাগরিকত্ব দেবে। কোনো ভারতীয়রই নাগরিকত্ব বিপন্ন হবে না। ভ্রম, নাগরিকত্ব প্রমাণ করতে নথিপত্র জোগাড় করতে হবে, না হলে নির্বাসিত করা হবে। সত্য, সরকার স্পষ্ট করে দিয়েছে যে সিএ এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই। ভ্রম, অসম সহ দেশের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির বেশিরভাগ মানুষের মধ্যে এই আশঙ্কা রয়েছে যে এই আইন বলবৎ হওয়ার পর তাদের এলাকায় প্রবাসীদের সংখ্যা বৃদ্ধি পাবে, যার ফলে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির সংস্কৃতি এবং ভাষাগত বৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হবে। সত্য, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যের মানুষদের সিএএ আইনের জন্য কোনো ক্ষতি হবে না। ভ্রম, সিএএ দেশের জন্য ক্ষতিকারক। সত্য, এই আইনের উদ্দেশ্য ধার্মিক নিপীড়নের জেরে ভারতে শরণ নেয়া মানুষদের রক্ষা করা। এটি তাদের এদেশে অবৈধভাবে বসবাসের দায়ে আইনের কোপে পড়ার হাত থেকে সুরক্ষা কবচ প্রদান করবে। ভ্রম, সিএএর জন্য অনুপ্রবেশ বৃদ্ধি পাবে। সত্য, নাগরিকত্বের জন্য বিবেচিত হতে গেলে আবেদনকারীকে 31 ডিসেম্বর 2014 আগে ভারতে প্রবেশ করে থাকতে হবে। নাগরিকত্বের জন্য আবেদন ইন্ডিয়ান সিটিজেনশিপ অনলাইন .nic.in অনলাইনে করা যাবে। এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর। মিষ্টি তো আমাদের সময় হতো, তা তো ফিরে যান না নিজের সময়। রোম্যান্স তো আমাদের সময় হতো, পেমেন্টও সেই সময়ের। আরে ভাই, ডিজিটাল পেমেন্ট করা শিখুন নতুন সময়কার, ইজি, সেফ আর ফাস্ট। আমি এনাকে ডিজিটাল পেমেন্ট করা শিখিয়ে দিয়েছি, আপনি আসুন একটা সেলফি নিন, এটা আমাদের সময় কার্ড। আরবিআই এ কথা বলে, ডিজিটাল পেমেন্ট বেছে নিন, অন্যদেরও শিখিয়ে দিন। I'm living my best life because GIS University taught me how to dream, where great faculty, world-class infrastructure, and innovative learning systems lets you spread your wings. Delivery boy has picked your order. আরে বাবা, বলছি কি খিদে পেয়ে গেছে, 30 মিনিটের মেসেজ নোটিফিকেশন এসেছিল না? মেসেজের ভরসায় কি আর বসে থাকা যায়? গতকাল তুমি শেয়ার বিক্রি করেছিলে না? হ্যাঁ, তো ওটা চেক করেছো? মেসেজ তো এসেছিল। শুধু মেসেজই যথেষ্ট নয়, যদি তুমি শেয়ার মার্কেটে কোন রকম লেনদেন করো, তাহলে স্টক এক্সচেঞ্জ থেকে পাঠানো এসএমএস অথবা ইমেল নিজের ডিম্যাট অ্যাকাউন্ট আর ব্যাংক স্টেটমেন্টের সঙ্গেও মিলিয়ে দেখো। বাবা, খিদে পেলে মাথা কাজ করতে চায় না। ঘরের নারী, তার আছে অনেক দায়িত্ব, বাচ্চার দুধ, পিঙ্কির ড্রেস, দিদার গরম জল, দাদুর জুস, আপনার দায়িত্বে আমরা অংশীদার।
আপনার ব্যবহৃত প্রোডাক্টে আমরা দিয়ে থাকি গুণগত মানের প্রমাণ। এসআইএ আছে আমার পরিবারের সুরক্ষা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি দিল্লি জওহরলাল নেহরু স্টেডিয়ামে পিএম স্বনিধির সুবিধাভোগীদের নিয়ে আয়োজিত এক কর্মসূচিতে যোগ দেন। এই কর্মসূচিতে দিল্লির 5,000 সহ 1,00,000 পথ বিক্রেতাকে ঋণদান করেন তিনি। পিএম স্বনিধি প্রকল্পের সুবিধাভোগীদের উদ্দেশ্যে ভাষণ দেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, এই প্রকল্পের সুবিধাভোগীদের প্রাপ্য অর্থ সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছবে। सड़क किनारे दुकान चलाने वाले ऐसे हर साथी का मैं आज इस उत्सव में हृदय से बहुत बहुत अभिनंदन करता हूं। आज देश के कोने कोने से जो साथी जुड़े हैं उनको भी इस पीएम स्वनिधि का एक विशेष लाभ आज 1,00,000 लोगों को पीएम स्वनिधि योजना के तहत सीधे उनके बैंक अकाउंट में पैसे ट्रांसफर कर दिए गए हैं। এক দেশ এক নির্বাচন কমিটির রিপোর্ট জমা পড়ল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। রাষ্ট্রপতি ভবনে গিয়ে 18,626 পাতার রিপোর্ট জমা দিলেন কমিটির চেয়ারম্যান এবং প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। সব পক্ষের সঙ্গে 191 দিন ধরে আলোচনার প্রেক্ষিতে তৈরি করা হয়েছে এই রিপোর্ট। সারা দেশে একই সঙ্গে লোকসভা ও বিধানসভা নির্বাচন করানো যায় কিনা তা খতিয়ে দেখতে গত বছরের 2রা সেপ্টেম্বর গঠিত হয়েছিল এই কমিটি। এখন আবার একটু বিরতি, পরে রয়েছে আরো খবর। I'm living my best life because JIS University taught me how to dream, where great faculty, world-class infrastructure and innovative learning systems lets you spread your wings. সময় মতো আপনার অগ্রিম কর প্রদান সমগ্র দেশে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে। উদাহরণস্বরূপ, আপনার করের অর্থ মেট্রো রেলের মতো প্রয়োজনীয় পরিকাঠামো নির্মাণে অবদান রাখে, যেটা বিশালের মতো নিত্যযাত্রীদের সহায়তা করে যাতে তাদের সময় মতো কর্মস্থলে পৌঁছানো নিশ্চিত হয়। আপনার ট্যাক্স গ্রাম ও শহরে ব্যবসা বৃদ্ধিতেও সহায়তা করে, সবিতার মতো তরুণীদের কর্মসংস্থানের সুযোগ দেয়, তাদের জীবিকা নির্বাহের মাধ্যম প্রদান করে ক্ষমতাশালী করে তোলে। তাছাড়া আপনার করের অবদান প্রতিটি জেলায় আধুনিক বিদ্যালয় প্রতিষ্ঠায় সহায়তা করে সুনিতার মতো বাচ্চাদের অনুপ্রাণিত করে ও তাদের বড় স্বপ্ন দেখার আকাঙ্ক্ষাকে বাড়িয়ে তোলে। আপনার হাতেই আমাদের দেশের ভাগ্য নির্ধারণ করার ক্ষমতা রয়েছে, কারণ প্রত্যেক করদাতার অঙ্গীকারের মাধ্যমে ভারতের বিকাশ বৃদ্ধি পায়। 15ই মার্চের মধ্যে অগ্রিম করের শেষ কিস্তি প্রদান করুন এবং দেশের অগ্রগতিতে বিশেষ অনুঘটক হয়ে উঠুন। অধিক তথ্যের জন্য দেখুন www.incometax.gov.in। প্রত্যেক করদাতাই দেশ গড়ার কারিগর। তুই জানিস, ইনভেস্টরদের জন্যই একটা ইনভেস্টর প্রোটেকশন ফান্ড থাকে, IPF। তবে যদি তোমার ট্রেড এক্সচেঞ্জে এক্সিকিউট না হয়ে থাকে কিংবা ওটা গ্যারান্টিড রিটার্ন দেওয়া স্কিম হয়, তখন এই IPFO তোমায় কোনোভাবেই সাহায্য করতে পারবে না। আর যদি তোমার ব্রোকারই ডিফল্টার হয়ে যায়, তখন IPF তোমাকে ক্ষতিপূরণ পাইয়ে দিতে পারে। কোথায় শিখলে? NSE এর সাইটে। সার্চ কর, সার্চ কর, ইনভেস্ট কর। সন্দেশখালীর বিভিন্ন স্থানে প্রায় 7 ঘন্টা তল্লাশি চালানোর পর কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন ইডি আধিকারিকেরা। আজ সকালে সেখানকার একাধিক জায়গায় পৌঁছে যান তদন্তকারীরা। মোতায়েন করা হয় কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের। তল্লাশির সময় ধামাখালিতে একটি মাছের বাজার ঘিরে রাখে বাহিনী। এই বাজারের অন্যতম অংশীদার নজরুল মোল্লার বাড়িও পৌঁছে যান ইডি আধিকারিকেরা। আইনুল মোল্লা ও গিয়াসুদ্দিন মোল্লার বাড়ি থেকে তেমন কোনো নথি উদ্ধার না হলেও গঞ্জপাড়া থেকে নজরুল মোল্লা এবং তার ছেলে আব্দুর রশিদ মোল্লার বাড়ি থেকে কিছু নথি এবং ডায়েরি উদ্ধার করেছে ইডি। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরো একবার। সিএএ কারো নাগরিকত্ব কেড়ে নেবে না, আশ্বাস কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অযথা রাজনীতি না করার আবেদন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর।
পিএম স্বনিধি প্রকল্প কর্মসূচিতে যোগ প্রধানমন্ত্রী দিল্লির 5000 সহ 1,00,000 পথ বিক্রেতাকে ঋণ দান সংবাদ এখন এই পর্যন্তই এরপর রাত দশটায় ফিরছি সংবাদ প্রবাহ নিয়ে নমস্কার হ্যালো হ্যাঁ হ্যাঁ দিব্যি চাকরি করছিলি ছেড়ে ছুড়ে বসে গেলি এমন স্টার্ট আপ করছিস যা স্টার্ট নেওয়ার নামই নেই একটু ধৈর্য ধরো হয়ে যাবে স্টার্ট স্টার্ট আপের জন্য লোন স্যাংশন হয়ে গেছে বাবা এইবার আমার স্টার্ট আপ সত্যিকারে স্টার্ট নেবে লোন তো পেয়ে গেলি কিন্তু গ্যারান্টি আছে তো বাবা মোদিজির গ্যারান্টি এই গ্যারান্টি ইন্ডিয়াকে বিশ্বের টপ ইউনিকর্নসের দেশ করে তোলার তাই এবার প্রত্যেক স্টার্ট আপই স্টার্ট নেবে বই কি আর সে